আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য যে প্যাকেজটা নিয়ে আসছি, যারা 50 থেকে 60,000 টাকার ভিতরে প্যাকেজ খুঁজতেছেন, যারা মনে করেন যে 50,000 টাকার ভিতরে বা 60,000 টাকার ভিতরে মনিটর সহকারে গেমিং একটা সেটআপ নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিওটা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর পুরো ভিডিওটার ভিতরে কি কি আপনাদেরকে কনফিগারেশন আছে সব কিছু বিস্তারিত বলে দেবো। হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর প্রেস দ্য বেল আইকন। চলুন তাহলে শুরু করা যাক। দেখো প্রসেসর দেখতে পাচ্ছেন, এটা ইন্টেলের প্রসেসর। এটা হলো আপনার i5 12 জেনারেশনের প্রসেসর। এই প্রসেসরের মডেল নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিই, 12400 মডেল নাম্বারের প্রসেসরটা। এটা মার্কেট প্রাইস যদি দেখেন 18,500 টাকা দেখবেন বিভিন্ন ওয়েবসাইটে। তো প্যাকেজে আমি কত টাকা ধরছি সবকিছু বিস্তারিত বলে দিব। আর প্রসেসর হিসেবে থাকছিল আপনার i5 12 জেনারেশন প্রসেসর, মডেল নাম্বার হলো 12400। আর এটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই প্রসেসরের ভিউয়ার্স, ইন্টেলের প্রসেসর। ভিউয়ার্স এখন আসি স্টোরেজ আপনাদেরকে কি দিচ্ছি, ভালো ব্র্যান্ডের একটা স্টোরেজ রাখছি। এটা স্যামসাং ব্র্যান্ডের একটা স্টোরেজ দেখতে পাচ্ছেন। এটা হলো M.2 প্লাস NVMe। এটা হলো আপনার 500 GB একটা NVMe পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। এটা যদি আপনার মার্কেট প্রাইস দেখেন আপনার 5,800 থেকে 5,900 টাকা। এটা রিসেন্টলি প্রাইসটা বেড়ে গেছে এই প্যাকেজটার ভিতরে, আসলে আমরা অনেক কম ধরছি। এটা আপনার মার্কেটে যদি দেখেন 5,800 থেকে 5,900 টাকা। এটা হলো আপনার স্যামসাং ব্র্যান্ডের একটা এসএসডি দেখতে পাচ্ছেন, যে এটা হলো আপনার 970 ইভো প্লাসের একটা এসএসডি পাচ্ছেন। এটাও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই এসএসডিটা। এখন আসলে র্যাম, আপনাদেরকে র্যাম কি দিচ্ছি। র্যাম দেখতে পাচ্ছেন যে আপনার কোর্সিয়ার ব্র্যান্ডের একটা র্যাম দেখতে পাচ্ছেন। এটা আপনার 16 GB র্যাম পাচ্ছেন এই প্যাকেজের ভিতরে। এই প্যাকেজের ভিতরে র্যামটা যদি আপনার মার্কেটে যদি দেখেন, তাহলে আপনার বিভিন্ন ওয়েবসাইটে বা মার্কেটে যদি দেখেন, এটা আপনার 4300 থেকে 4500 টাকার ভিতরে এই র্যামটা পাবেন। এটা হলো লাইফ টাইম একটা র্যাম পাচ্ছেন। এটা হলো আপনার 16 GB একটা র্যাম পাচ্ছেন, DDR4 3200 মেগাহার্টজ একটা র্যাম পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। ভিউয়ার্স এই প্যাকেজের ভিতরে আপনার মাদারবোর্ডটা কি দিচ্ছি, মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন যে আপনারা MSI ব্র্যান্ড একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, যে খুবই জোস একটা মাদারবোর্ড। এখানে দেখতে পাচ্ছেন পিছনে আপনার সবকিছু দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে। আমি আপনাদেরকে ডিটেলসগুলো বলে দিচ্ছি। এটা আপনার HDMI পোর্ট পাবেন, DJI পোর্ট পাবেন, USB পাবেন। তারপরে আপনার এটা 16 32 GB র্যামও সাপোর্ট করতে পারেন। গ্রাফিক্স কার্ডের স্লট আছে, NVMe স্লট আছে। আর হার্ড ডিস্ক ব্যবহার করতে পারেন, 4টা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারেন এই মাদারবোর্ডটার ভিতরে। এই মাদারবোর্ডটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। আর ইউসিসির MSI প্রোডাক্টটা আপনারা যদি ওয়ারেন্টিতে আসে কোনো না কারণে, আপনারা সাথে সাথে ওয়ারেন্টি করাতে পারেন এই মাদারবোর্ডটা যদি আপনার মার্কেট প্রাইসে দেখেন 11,000 টাকার ভিতরে, 11,500 টাকা বা 11,000 টাকা পাবেন মার্কেটে পাবেন। এটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এখন দেখো পাওয়ার সাপ্লাইটা দেখতে পাচ্ছেন যে আপনারা থার্মালটেক একটা পাওয়ার সাপ্লাই। এটা আপনার 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই পাওয়ার সাপ্লাইটা রাখার কারণ হলো জানি পিসিটা স্মুথলি ভাবে চলে। এই পাওয়ার সাপ্লাইটা দিচ্ছি। এটা হলো 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, থার্মালটেকের ইউসিসি প্রোডাক্ট। এটা হলো 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে কিবোর্ড মাউস দেখতে পাচ্ছেন যে আপনারা 8 GB একটা কিবোর্ড মাউস পাচ্ছেন। এটা হচ্ছে মডেল নাম্বারটা আমি আপনাকে বলি, CM36306 মডেলে। এটা হলো আপনারা কম্বো একটা সেটআপ পাচ্ছেন। এটার ভিতরে আপনারা 8 GB কিবোর্ড পাচ্ছেন, 8 GB মাউস পাচ্ছেন, একটা মাউস প্যাড পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। এই প্যাকেজটার ভিতরে টোটাল এই কিবোর্ড মাউসটা সেটআপটা আসলে অনেক বাজারে অনেক ধরনের আছে, আপনার কিবোর্ড মাউস আছে কম্বো। এটাও খুব ভালো মানের একটা কম্বো সেটআপ এই প্যাকেজটা দিতে পাচ্ছেন। বিকজ এই প্যাকেজটার ভিতরে আপনারা থেকে আমি আমার একটা জিনিস বলি, এটা হলো মনিটরটা দেখতে পাচ্ছেন যে আপনারা LG ব্র্যান্ডের একটা মনিটর পাচ্ছেন। এটা হলো আপনার 20 ইঞ্চি মডেল, এটা 20 ইঞ্চি একটা মনিটর। মডেল নাম্বার হলো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 20MK400 মডেল নাম্বার এই মনিটরটা পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। ভিউয়ার্স এই প্যাকেজটা আপনারা কত টাকা দিচ্ছি, এই প্যাকেজটা দেখতে পাচ্ছেন যে এই প্যাকেজটা দিয়ে আপনি সব ধরনের কাজও করতে পারবেন। আপনার ফ্রি ফায়ার বলেন, PUBG গেম বলেন, সব ধরনের গেমও স্মুথভাবে খেলতে পারবেন। আর এটা অফিসিয়াল একটা পিসি, এটা আপনারা সব ধরনের কাজ করতে পারেন, স্মুথলি ভাবে করতে পারেন। আপনারা এডিটিং বলেন, তারপরে আপনার প্রিমিয়ার প্রো বলেন, প্রিমিয়ার প্রো লাইট প্রো কাজ করতে পারেন, বা ভিডিও এডিটিং বলেন, সব ধরনের কাজ করতে পারেন। ভিউয়ার্স এই টোটাল প্যাকেজটা দিচ্ছি কত টাকা দিয়ে। আর এই প্যাকেজের ভিতরে ক্যাচিংটা দেখতে পাচ্ছেন যে এই ক্যাচিংটা কিন্তু আপনারা জোস একটা ক্যাচিং। এটা হলো আপনারা সামনে ম্যাচ দেওয়া আছে, সামনে একটা ডিজাইনও দেওয়া আছে, খুবই চমৎকার একটা ডিজাইন। এখানে 2টা RG ফ্যান দেওয়া আছে, সাইডে এখনই গ্লাস দেওয়া আছে, পিছনে একটা RG ফ্যান দেওয়া আছে। এই ক্যাচিংটা হলো আপনারা দেখতে পাচ্ছেন যে রিভেঞ্জার ব্র্যান্ডের একটা ক্যাচিং। ভিউয়ার্স এই টোটাল প্যাকেজটা দিচ্ছি কত টাকা, এই টোটাল প্যাকেজটা দিচ্ছিল মাত্র 54,000 টাকা। মাত্র 54,000 টাকা দিয়ে i5 12 জেনারেশন মানে সর্ব লেটেস্ট একটা প্রসেসর দিয়ে এই প্যাকেজটা তৈরি করছি, 20 ইঞ্চি মনিটর দিয়ে। এই টোটাল এই প্যাকেজটা পাচ্ছিল মাত্র 54,000 টাকায়। ভিউয়ার্স এই প্যাকেজটা যদি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্লান সেন্টার, লেভেল 6, 670 নম্বর শপ, টেকনিজম BD। ভিউয়ার্স আপনারা যদি এই প্যাকেজটা আপনারা ঢাকা থেকে যদি অর্ডার করতে চান, কি করতে হবে,
2040 টাকা আমাদেরকে বিকাশ করতে হবে। আপনার নাম ঠিকানা আমাদেরকে SMS করে দেবেন। 24 ঘন্টার ভিতরে প্রোডাক্টটা চলে যাবে আপনার নিজ নিজ জেলায়। বাকি টাকা দিয়ে আপনি পরিবহন থেকে সুন্দর করে প্রোডাক্টটা বুঝে নেবেন। পুরো ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।